হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজকে আপনাদের সামনে মৌমাছির বক্স নিয়ে একটি ভিডিও করার চেষ্টা করতেছি। বন্ধুরা দেখুন, আপনাদের সামনে একটি বক্স নিয়ে এসেছি, সেটা হলো এপিস মেলেফেরা মৌমাছির বক্স। এটা আসলে দুই পার্টের আছে, এক পার্টেরও আছে। দেখুন, আমরা আপনার বক্সের ভিতরের থেকে শুরু করে চতুর্দিকের অংশগুলো দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এটি আসলে এপিস মেলিফেরা মৌমাছির বক্স। এটার মধ্যে 10টি করে ফ্রেম থাকে। ইতিপূর্বে আপনাদেরকে আমরা এপিস সেরানা তথা খুদে মৌমাছির যে বক্সগুলো, সেগুলোর ভিডিও আমরা চ্যানেলে দেওয়া ছিল। তো আমরা মেলিফেরির বক্সগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা দেখুন, এখানে বক্সের যে ভিতরের যে অংশগুলো, আমি ভিতরের একটু অংশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন ভিতরে কি সুন্দর ফ্রেমগুলো থাকে, 10টা করে ফ্রেম থাকে। তো দেখুন, এই হলো ভিতরের অংশ, কারণ বক্সের ভিতরে এই ফ্রেমগুলো থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা মেলিফেরির বক্স এবং সেরানা মৌমাছির বক্স, অনেকে ভিতরের বাহিরের অংশগুলো দেখতে চাইছেন, এই জন্য সেই ভিডিওটা করার উদ্দেশ্য। তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের বক্স, দেখুন আমরা চতুর্দিকে দেখানোর চেষ্টা করতেছি, এই ধরনের বক্স মৌমাছির বিভিন্ন সরঞ্জাম পেতে চান, তাহলে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এটা হলো মেলিফেরা মৌমাছির বক্স, টোটাল 10টা করে ফ্রেম বক্সগুলোতে থাকে। তো আসলে মৌমাছি যারা চাষ করতে চান, এটি খুবই একটি আনন্দদায়ক চাষবাস, খুবই আনন্দ উপভোগ করা যায়, পাশাপাশি খাঁটি মধু সংগ্রহ করা যায়। ইচ্ছা করলে আপনারা বাড়ির আশেপাশে একটা দুইটা বক্স স্থাপন করেও, বিশেষ করে সেরানা মৌমাছি যেই প্রজাতির, সেগুলো চাষাবাদ করতে পারেন। আর এই বক্সটা মূলত এপিস মেলিফেরার এছাড়াও আরও ডিভিশন বক্স আছে, এর চেয়ে ছোটো 3 থেকে 4 ফ্রেমের। তো দেখুন, এখানে আরও কিছু বক্স আমাদের রাখা আছে, যেটা হলো এপিস সেরানা মৌমাছির বক্স। যারা আমরা বাসা বাড়িতে একটা দুইটা বক্স চাষাবাদ করে খাঁটি মধু সংগ্রহ করতে চাই, বক্সগুলো একসাথে বাঁধা। আমি আর ভিতরে খুলে দেখাইনি, কারণ ভিতরে খোলা অবস্থা আগে ভিডিও দেওয়া আছে আমাদের। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে সেরানা মৌমাছির বাক্স তৈরি পদ্ধতি এরকম লিখে আপনারা সার্চ করে দেখে নেবেন। তো বন্ধুরা, আমরা চেষ্টা করেছি মৌমাছির বিভিন্ন বক্স সম্পর্কিত ভিডিও দেওয়ার জন্য। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।